बंदा नदी मत आज के रायपुर आर के एम विश्वविद्यालय अनलाइन क्लास पक्ष रायपुर आर के एम विश्वविद्यालय नवम दशम श्रेणी शिक्षार्थी स्वागत जाना हमें आज के तुम्हारे साथ मल्टीमीडिया सहाजे एक क्लस परचालना करब मोहम्मद नूर आलम सरकारी प्रधान शिक्षक रायपुर आर के एम विश्वविद्यालय रायपुर अनुसंधी शिक्षार्थीबृंद आलोचना करार पूर्व किस छवि देखी छवि तुम्हारा कि देखते अवश्य छविगुल देखे सबाई परिचित छवि छविगुल्लो हल फूल एवं फुलर विभिन्न अंशगुल चिन्हित कर शिक्षार्थीबृंद आज के तुम्हारे पाठ कब जीव विज्ञान बेर एकादश अध्याय जीवी प्रजनन धारणा उन्मुक्त आज के पाठ जीवी प्रजनन धारणा उन्मुक्त हमें ये पाठे जे सब विषय नहीं आलोचना करब ता हल प्रजनन की यार गुरुत्व सम्पर्क नहीं आलोचना करब उद्भिदे प्रजनन अंग हिसाब से फुलिर विभिन्न अंश सम्पर्क आलोचना करब तृतीयत परागायन की विभिन्न प्रकार परागायन यार माध्यम सम्पर्क जानते शिक्षार्थीबृंद चलो एवं पर्यायक्रमे प्रत्येक प्रश्न धारावाहिक भाव उत्तर जेने नहीं शिक्षार्थीबृंद एन प्रथम प्रश्न छो प्रजनन की यार गुरु ये प्रश्नटर पूर्व एखे किसी उपस्थापन कर लक्ष्य करो छवि देखा देखा जा नतून चारा गाच जन्मा एवं डान पास सम्पूर्ण उद्भिद देव अर्थात प्रजनन माध्यमिक हल जो बीज ताते प्रजनन हल एम एक शारीरिक प्रक्रिया जार मध्यमे जीव तार प्रतिरूप सृष्टि कर भविष्य वंशधर के रक्षा करे और सुंदर भावे ये प्रजनन के बोलते ये प्रक्रिया को जीव तार वंशधर सृष्टि प्रजनन शिक्षार्थीबृंद प्रजनन सम्पर्क जानते प्रजनन आदि प्रकार आज यौन प्रजनन और जो ओजन प्रजनन प्रजनन क्षेत्र एक सम्पूर्ण फूल यार गुरुत्व बेशी भूमिका पालन कारण उद्भिदे जो प्रथम फूल ना हो फल हो फल ना होले बीज होना बीज ना होले नतून आठ उद्भिदे सृष्टि होना सूतरा बुझते पे एखे प्रजनन अवश्य उद्भिदे फूल गुरुत्वपूर्ण भूमिका पालन करें शिक्षार्थीबृंद आबारों प्रजनन की प्रजनन हल जे प्रक्रिया को जीव तार वंशधर सृष्टि करें ताके प्रजनन प्रजनन दुई प्रकार यौन प्रजनन एवं अजौन प्रजनन प्रजनन क्षेत्र सम्पूर्ण एक फूल यार गुरुत्वपूर्ण भूमिका पालन करीगण आरो किछु छवि लक्ष्य कर अर्थात ये छविटी पूर्वे छविगुल उपस्थापन करा क्योंना प्रजनन संज्ञार साथे मिलिए प्रजनन गुरुत्वटा बुझते पारब प्रजनन गुरुत्व की जेने नाओ प्रजनन गुरुत्व प्रजनन प्रक्रिया जीव तार वंशधर सृष्टि करे एवं वंशधर रक्षा करे पूर्वे प्रजनन संज्ञा प्रजनन एर प्रक्रिया जीव तार वंशधर सृष्टि कराई हलो प्रजनन एकमात्र गुरुत्वपूर्ण भूमिका प्रजनन यदि ना हो जीवर अस्तित्व विलुप्त हो जित ताहले आमरा दुई नम्बर बोलते प्रजनन ना होले जीवर अस्तित्व विलुप्त हो तीन नम्बर बोलते प्रजनन प्रक्रिया एक बारे बैक्टेरिया थेके शुरू करे अति क्षुद्र जीव आछे सेखान थेके शुरू करे मानुष पर्यन्त सकल जीवी प्रजनन घटे ताई प्रजातिर अस्तित्व टिके आछे अर्थात एई प्रजनन प्रक्रिया जदि ना घटतो ताहले प्रजनन प्रक्रिया ना घटले ना घटले अनुजीवी अस्तित्व ठीक रखते अस्तित्व ठीक रखा ही हल प्रजनन
আরো একটি গুরুত্বপূর্ণ ভূমিকা। তাহলে বুঝতেই পেরেছো যে প্রজনন কি এবং প্রজননের গুরুত্বটা কিরকম। 4 নম্বর পয়েন্ট লিখেছি আমরা, প্রজনন প্রক্রিয়ায় উদ্ভিদ বীজ ও ফল উৎপাদিত হয় এবং খাদ্যের জন্য বিশেষ করে মানুষ সম্পূর্ণরূপে নির্ভরশীল। প্রজনন প্রক্রিয়ায় উদ্ভিদের মধ্যে বীজ হয়, বীজ ও ফল উৎপাদিত হয়, ফল খেয়ে মানুষ জীবন ধারণ করে অথবা অন্যান্য প্রাণী জীবন ধারণ করে, সেই জন্য এই ফলটা এই প্রজনন উপরে সম্পূর্ণ নির্ভরশীল। সুতরাং বুঝতে পেরেছ খাবারের ক্ষেত্রেও এই প্রজনন অন্যান্য প্রাণীর জন্য এই প্রজনন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শিক্ষার্থীবৃন্দ, আমরা এই প্রজননের সম্পর্কে জানতে পারলাম, প্রজনন কি, প্রজনের প্রকারে, প্রজনের গুরুত্ব, প্রজনের গুরুত্ব চারটি। এবার শিক্ষার্থীবৃন্দ, আমাদের দ্বিতীয় পয়েন্ট ছিল উদ্ভিদ প্রজনের অঙ্গ হিসাবে ফুলের বিভিন্ন অংশ। চলো এবার আমরা আরো একটি ছবি লক্ষ্য করি। ছবিটি সবারই পরিচিত, সুন্দর একটি ফুল এবং এটার মধ্যে চিহ্নিত করা আছে কতগুলি অংশ, যা বৃদ্ধি, পুংলিঙ্গ, পাপড়ি, গর্ভাশয় এবং পুংকেশর। তাহলে আমরা এই ফুলটাকে যে বিভিন্ন অংশগুলো আছে সেই অংশগুলো আমরা নিম্নে বর্ণনা করলাম। অর্থাৎ নিম্নরূপে বলতে পারি, উদ্ভিদ প্রজননের ফুলের গুরুত্ব অপরিসীম। পূর্বেই আমরা বলেছি প্রজননের জন্য ফুলের গুরুত্ব উদ্ভিদের জীবনে অপরিসীম। অর্থাৎ তাহলে আমরা বলতে পারি, পূর্বের ক্লাসে বলেছিলাম ফুল একসময় ফুল কাকে বলে, তাহলে আমরা বলবো ফুল হল কাণ্ডের একটি রূপান্তরিত অংশ অথবা রূপ। অর্থাৎ প্রজননের জন্য রূপান্তরিত বিশেষ ধরনের বীজককে আমরা ফুলের তালিয়া কিরকম একটি ফুলের বিভিন্ন অংশ কি কি আছে। প্রথম আছে পুষ্পক, তৃতীয়ত ভিত্তি, তৃতীয়ত দলমন্ডল, চতুর্থ পুস্তবক ও স্ত্রীস্তবক পঞ্চম। তাহলে আমরা এবার জানি পুষ্পাক্ষটা কি। পুষ্পাক্ষ হল একটি ফুলের বৃন্ত শীর্ষে অবস্থান করে থাকে পুষ্পাক্ষ, এর উপর বাকি চারটি স্তবক পর পর সাজানো থাকে, তাকে আমরা পুষ্পাক্ষ বলি। এবার শিক্ষার্থীগণ, তোমরা একটু এতক্ষণ যা করেছি তাকে একটু যার যার টেবিলে বসে একটু কাজ করে দিও, প্রজনের গুরুত্বটা তোমরা একটু। এবার আরো একটি ছবি আমরা লক্ষ্য করি এবং এই ছবি থেকে আমরা ফুলের যে দ্বিতীয় অংশ পুষ্পাক্ষের পরে দ্বিতীয় অংশ বৃতি, এই বৃতি সম্পর্কে আমরা জেনে নিই। বৃতি কি তাহলে, বৃতি হল ফুলের একটি বাইরের স্তবক, ফুলের একটি বাইরের স্তবক, এটা এই অংশ এবং এই অংশ ফুলটা ফুলের গর্ভাশয়কে আবদ্ধ করে রাখে, তাই এই জন্য বলা হয়েছে বৃতি হল ফুলের বাইরের স্তবক। ইহা দুই ধরনের হয়ে থাকে, একটা হল বৃতি কুণ্ডিত বৃতি, আর একটা হল যুক্ত বৃতি। অর্থাৎ বৃতিগুলো একটা একবার কুণ্ডিত অংশ অংশ থাকে, আর একটা হলো যুক্তভাবে অবস্থান করে। তা আমরা এখানে যেটা দেখিয়েছি সেটি একটি যুক্ত বৃতি। কুণ্ডিত হলে তাকে আমরা বিযুক্ত বলি, আর কুণ্ডিত না বলি, আর কুণ্ডিত হলে আমরা বিযুক্ত বলি, আর বৃতি যদি কুণ্ডিত অংশ হয় তাহলে আমরা সেটাকে বলি বৃদ্ধাংশ বলে থাকি। সবুজ বৃতি, অর্থাৎ এটাতে সবুজটা যে ফুলের বৃতি যা সবুজ, এই সবুজ বৃতি আবার খাদ্য প্রস্তুত করতে অংশ নেয়, সহায়তা করে, সাহায্য করে। কারণ আমরা জানি উদ্ভিদের সবুজ অংশই সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে। আমরা একটি ফুলের কাছে খাদ্য তৈরি সালোক সংশ্লেষণ তোমাদের সাথে আলোচনা করেছিলাম। এই বৃত্তির প্রধান কাজ হল ফুলের ভিতরের অংশগুলোকে বিভিন্ন আক্রমণ থেকে রক্ষা করাই হল এই বৃত্তির কাজ। এবার শিক্ষার্থীবৃন্দ, আমরা বৃত্তির পরবর্তী ফুলের আরেকটি অংশ দলমন্ডল, এই দলমন্ডল সম্পর্কে আমরা জানি। দলমন্ডল হল এরাও ফুলের একটা বাইরের দিকে থেকে অবস্থান করে এবং এটা ফুলের একটা দ্বিতীয় স্তম্ভ। এর প্রতিটি খণ্ড অংশকে বলা হয় দল বা পাপ। তোমরা দেখতে পাচ্ছ এই অংশগুলোকে, এটাকে বলা হয় পাপড়ি অথবা দল। তবে আমাদের ছবিতে এখানে পাপড়ি লেখা আছে, পাপড়ি যেমন দল কিন্তু। সুতরাং পাপড়িগুলো যদি যুক্ত থাকে তাহলে এটাকে আমরা যুক্ত দল বলবো। ওই যে আগেরটার মধ্যে বৃত্তির মতোই একটা যুক্ত, আরেকটা হলো বা বিযুক্ত, তাহলে যুক্ত থাকলে আমরা বলবো যুক্ত, আর যদি আলাদা থাকে তাহলে আমরা সেটাকে বলবো
বিযুক্ত দল পাপটি সাধারণত রঙিন হয়। ফুলের পাপড়িগুলো সাধারণত রঙিন হয়। এটার প্রধান কাজটা হলো তার এই রঙিন হওয়ার কাজ হলো বিভিন্ন কীটপতঙ্গকে আকর্ষণ করা, অর্থাৎ ফুলের অত্যাবশ্যক অংশগুলোকে রোদ থেকে বা বৃষ্টি থেকে রক্ষা করাই হলো এই দলমণ্ডলের কাজ। শিক্ষার্থীগণ, আমরা এবার পরবর্তী আরেকটি অংশ আরেকটি ছবি লক্ষ্য করছি এবং এই ছবিগুলোতে দেখে লক্ষ্য করলে দেখা যায় যে ফুলের যে আরেকটি চতুর্থ স্তবক, সে তৃতীয় স্তবক, সেটি হলো পুংস্তবক। এই পুংস্তবকটা হলো ফুলের একটি তৃতীয় স্তবক। এই স্তবকের প্রতিটি অংশকে পুংকেশর বলা হয়। এটি পুংস্তবকে একাধিক পুংকেশর থাকতে পারে। পুংকেশর দণ্ডের মতো অংশটিকে পুংদণ্ড এবং শীর্ষ তলির মতো অংশকে আমরা বলি পরাগধানী। ওই যে পরাগধানী সেটা, তারপর পরাগধানী বলি। প্রতিটি পুংকেশরে দুইটি অংশ থাকে, একটা হলো পুংদণ্ড আর একটা হলো পরাগদণ্ড। তাই আমরা শিক্ষার্থীবৃন্দ অবশ্যই বুঝতে পেরেছ পুংস্তবক কি। পুংস্তবকটা হলো ফুলের একটা তৃতীয় স্তবক। এটি প্রতিটি অংশকে পুংস্তবকের পুংকেশর বলা হয় এবং একাধিক পুংকেশর থাকতে পারে ফুলের পুংস্তবকের মধ্যে। এবার চলো আমাদের ফুলের এক শেষ স্তবক অর্থাৎ একটি ফুলের কেন্দ্রীয় অবস্থান করে থাকে। ওই চিত্র থেকে তোমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছ যে একটি স্ত্রী স্তবক ফুলের মাঝখানে অবস্থান করছে। এটা হলো কেন্দ্রীয় অবস্থান করে, অর্থাৎ স্ত্রী স্তবক হলো এক বা একাধিক গর্ভপত্র নিয়ে গঠিত পদ্ধতি বলা হয় স্ত্রী স্তবক। একটি গর্ভপত্রের তিনটি অংশ থাকে, যথা এক নম্বর গর্ভাশয়, গর্ভদণ্ড ও গর্ভমূল। গর্ভাশয়ের ভিতরে আবার ডিম্বক থাকে, ফুলের ভিত্তির যে আবদ্ধ করে রাখে সেই ভিতরের অংশটাকে বলা হয় গর্ভাশয়। তোমাদের আবার একটু পিছনের দিকে যাচ্ছি সম্পূর্ণ ফুল, এই যে ফুলটা আবদ্ধ করে রাখছে ওই যে অংশটা, এটার নাম ওই হলো গর্ভাশয়। তাহলে এই ভিত্তিটার কাজও হলো গর্ভাশয়কে বিভিন্ন আক্রমণ থেকে রক্ষা করা। তাহলে স্ত্রী স্তবকের মধ্যে যে তিনটি অংশ আছে, একটি অংশ হলো গর্ভাশয়, একটা গর্ভদণ্ড, একটা গর্ভমূল। শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা যে জায়গায় অবস্থান করছো বলে থাকি অবশ্যই তোমরা দুটায় আসো একটু কাজ করে দিবে। আমরা এবার আরো একটি ছবি লক্ষ্য করব। এই ছবিগুলোতে আমরা কি দেখতে পাচ্ছি, ছবিগুলোতে দেখা যাচ্ছে যে একটি প্রাণী ফুলের উপর বসে আছে, আরেকটি মধ্যে মাঝখানে দুইটা ফুলের মাঝখানে অবস্থান করছে এরকম। অর্থাৎ এটা থেকে আমরা বুঝতে পারছি যে এটা একটা করা যায়, অর্থাৎ প্রজননের আরেকটি উপায়। প্রজনন করার জন্য একটি অংশ আছে, সেটির নাম হলো পরাগায়ন। তাহলে আমরা বলবো পরাগায়ন। পরাগায়ন হল ফুলের পরাগধানী থেকে পরাগরেণু একই ফুল অথবা একই জাতির অন্য ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হওয়ার প্রক্রিয়াকে আমরা পরাগায়ন বলি, পরাগায়ন বলা হয়। তাহলে ওই চিত্রে অথবা ছবিতে লক্ষ্য করলে আমরা বুঝতে পারতেছি যে পরাগধানী থেকে পরাগরেণু একই ফুল, পরাগধানী থেকে যে পরাগধানী একই ফুল, এর গর্ভমুণ্ড, এগুলো হলো গর্ভমুণ্ড, এর গর্ভমুণ্ড একই জাতির অন্য ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হওয়ার প্রক্রিয়াটাকে বলা হয় পরাগায়ন। পরাগায়ন সাধারণত দুই প্রকার, যথা একটা স্বপরাগায়ন একটা হলো পরপরাগায়ন। শিক্ষার্থীগণ, আমরা পরাগায়নকে জানলাম, আবার বলছি পরাগায়ন হলো একই ফুল পরাগধানী থেকে পরাগরেণু একই ফুলে অথবা একই জাতির অন্য ফুলে গর্ভমুণ্ডে স্থানান্তরিত হওয়ার এই প্রক্রিয়াটাকে বলা হয় পরাগায়ন। তাহলে পরাগায়ন কত প্রকার? পরাগায়ন দুই প্রকার, যথা স্বপরাগায়ন এবং পরপরাগায়ন। এবার আমরা পরাগায়নের প্রকার ভেদ সম্পর্কে আলোচনা করব। ছবিটি পূর্বের ছবিটি এখানে আবার দেখানো হয়েছে। এই পূর্বের ছবিটির মধ্যে ছিল একটি মৌমাছি একটা দুইটা ফুলের মাঝখানে মাঝখানে অবস্থান করতেছে, অর্থাৎ তার মাধ্যমে পরাগায়ন এই পরাগধানী থেকে পরাগরেণু গর্ভমুণ্ডে পরিণত হচ্ছে, পৌঁছাচ্ছে, এরা দেখানো হচ্ছে। তাহলে
স্বপরাগায়ন এর ক্ষেত্রে বলা হয়েছে কি আমরা বলেছিলাম যে স্বপরাগায়ন তাহলে একই ফুল বা একই গাছে ভিন্ন দুটি ফুলের মধ্যে যে পরাগায়ন ঘটে অর্থাৎ একটা গাছে থাকে এই গাছের মধ্যে একটা ফুল হয় না একটি গাছের মধ্যে তোমরা অবশ্যই জানো যে অনেক গুণ ফুলই হয়ে থাকে তাহলে এই গাছের মধ্যে একটা থেকে একটার মধ্যে যদি ভিন্ন দুটি ফুলের মধ্যে পরাগায়ন ঘটে থাকে তখন এটাকে আমরা বলি স্বপরাগায়ন তাহলে শিক্ষার্থীগণ আমরা বলতে পারি স্বপরাগায়ন কাকে বলে একই ফুলে বা একই গাছে ভিন্ন দুটি ফুলের মধ্যে যে পরাগায়ন ঘটে তাকে স্বপরাগায়ন বলে যেমন সরিষা তুত্রা উদ্ভিদে স্বপরাগায়ন এই স্বপরাগায়নের ফলে পরাগের অপচয় কম হয় এছাড়া উৎপন্ন উদ্ভিদের বৈশিষ্ট্যের কোন পরিবর্তন হয় না এবং প্রজাতির চরিত্রগত বৈশিষ্ট্য বজায় থাকে তাহলে বোঝা যাচ্ছে কি স্বপরাগায়নটা হলো যে একই গাছের মধ্যে একই ফুলের মধ্যে আরেকটা পরাগায়ন যে পরাগায়নটা ঘটে সেটাকে বলা হয় স্বপরাগায়ন আমরা এবার জানব পরপরাগায়ন পরপরাগায়ন হলো একই প্রজাতির দুইটি ভিন্ন উদ্ভিদের ফুলের মধ্যে পরাগ সংযোগ ঘটে একই প্রজাতি একই প্রজাতি বলতে যেমন সরিষা সরিষা লাউ লাউ শিমুল শিমুল হই এরকম যাতে একটা একটা যদি হয়ে থাকে তাহলে সেটাকে বলা হয় পরপরাগায়ন একই প্রজাতি দুইটি ভিন্ন উদ্ভিদে ফুলের মধ্যে পরাগ সংযোগ ঘটে তখন তাকে পরপরাগায়ন বলা হয় যেমন শিমুল পেঁপে ইত্যাদি পরপরাগায়ন ঘটে এর ফলে নতুন প্রজাতির সৃষ্টি হয় দুইটি ভিন্ন গুণ সম্পন্ন গাছের মধ্যেও পরাগায়ন ঘটে বলে যে বীজ উৎপন্ন হয় তা নতুন গুণ সম্পন্ন হয়ে থাকে তাহলে আমরা বুঝতে পারলাম স্বপরাগায়ন কি এবং পরপরাগায়ন কি শিক্ষার্থী বন্ধু এবার আমরা জানব এই পরাগায়নের কতগুলো মাধ্যম আছে অর্থাৎ কি কি মাধ্যমে এই পরাগায়নগুলো হয়ে থাকে তোমরা এই চোখগুলি লক্ষ্য করলে দেখতে পাবে যে এখানে একটি সাপ ফুল আছে আর একটি ফুল আছে এবং দুইটি প্রাণী দুইটার মধ্যে অবস্থান করছে সেখান থেকে হলো এটা একটা মাধ্যম এটা একটা মাধ্যম এটা একটি মাধ্যম অর্থাৎ মাধ্যমটা হলো যে মাধ্যমে পরাগ বহন করে ফুলের গর্ভমুণ্ড পর্যন্ত নিয়ে যায় যে মাধ্যমে তাহলে কি কি মাধ্যমে যায় এগুলো হলো বায়ুর মাধ্যমে হইতে পারে পানির মাধ্যমে হইতে পারে কীট পতঙ্গের মাধ্যমে হইতে পারে এমনকি মানুষ সের মাধ্যমেও হতে পারে পরাগায়ন তাহলে আমরা এই পরাগায়নের কতগুলো মাধ্যম যে আমরা বুঝতে পারলাম অর্থাৎ তাদের মাধ্যম কি যে মাধ্যমে পরাগ বহন করে ফুলের গর্ভমুণ্ড পর্যন্ত নিয়ে যায় তাকে এই পরাগায়নের মাধ্যম বলা শিক্ষার্থী বলব তাহলে পরাগায়নের মাধ্যম কি আমরা জানতে পারলাম কি কি মাধ্যম বায়ুর মাধ্যমে পরাগায়ন ঘটে পানির মাধ্যমে পরাগায়ন ঘটে কীট পতঙ্গ এমনকি মানুষের মাধ্যমে পরাগায়ন ঘটে থাকে শিক্ষার্থীবৃন্দ আমরা এ পর্যন্ত যা আলোচনা করেছি তা অবশ্যই তোমরা বুঝতে পেরেছ আমি আজকের এই পাঠে পুনরাবৃত্তি করছি যেগুলো আমরা আজকের এই আলোচ্য বিষয় ছিল সেগুলো হল প্রথমে আমরা জেনেছিলাম প্রজনন কি প্রজনন এর গুরুত্ব এরপরে জেনেছি উদ্ভিদের প্রজননের অঙ্গ হিসাবে ফুলের বিভিন্ন অংশের বর্ণনা এরপরে জেনেছি পরাগায়ন কি বিভিন্ন প্রকার পরাগায়ন ও এর মাধ্যম সম্পর্কে আমরা আলোচনা করেছি তোমরা বাড়িতে বসে আজকের যে পাঠের অঞ্চ বিষয় ছিল যে প্রজনন এর গুরুত্ব এবং গুরুত্বপূর্ণ অংশ প্রজননের জন্য ফুল তোমরা বাড়িতে বসে একটি সুন্দর ফুল আঁকবে এবং এই ফুলটাকে বিভিন্ন অংশ চিহ্নিত করে রাখবে এবং পরবর্তী ক্লাসে শুরু হলে তোমরা সার্কিয়ার উপস্থাপন করে দেখাবে আজকে মত এখানে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আজকের ক্লাসে সবাইকে ধন্যবাদ এবং ফুলের শুভেচ্ছা জানিয়ে সবাইকে সুস্থ এবং সবল এবং সরকারি বিধি মোতাবেক নিয়ম মেনে চলার জন্য সবাইকে আহ্বান রেখে সবারই সুস্থ কামনা রেখে আজকের ক্লাসের এখানে সমস্ত ঘোষণা করছি ধন্যবাদ সবাইকে।